হাই, তোমরা হাই। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ দীপাবলি সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা। আজকে আমরা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। কুমড়ো ফুলের বড়া, মটর ডালের বড়া, একটা চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, বিউলির ডাল। এই দিয়ে আমরা আজকে রেশারেশি করে খাবো। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকবে, কে আগে খেতে পারে এটা দেখবে।
করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।